নমস্কার বন্ধুরা, আমি রূপম। আজ তোমাদের জন্য আরও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পের নাম তোমার জন্য। তো গল্পটা শুরু করছি, শুনতে থাকো। সন্ধ্যার আকাশে কমলা রঙের আভা ছড়িয়ে আছে। শিউলি ফুলের মিষ্টি গন্ধে ভরে গেছে গোটা গ্রাম। নদীর ধারে বসে থাকা প্রীতি একমনে জ্বলে পাথর ছুঁড়ে চলেছে। প্রতিটা ঢেউ যেন তার মনের অস্থিরতার প্রতিচ্ছবি। এভাবে একা বসে আছো কেন? চেনা কণ্ঠে চমকে উঠল প্রীতি। তাকিয়ে দেখল সৌভিক দাঁড়িয়ে আছে, হাতে একটা বই। ছেলেটার চোখে সেই চিরচেনা হাসিটা, যা একসময় ওর হৃদয়ের স্পন্দন বাড়িয়ে দিত। কিন্তু আজ তুমি এখানে? সৌভিক পাশে বসে বলল, তোমার জন্য একটা বই এনেছি। জানি না এখনো পড়তে ভালোবাসো কিনা। প্রীতি বইটা নিয়ে দেখল, তোমার জন্য নামে একটা উপন্যাস। পাতার ভাঁজে ছোট্ট একটা চিঠি উঁকি দিচ্ছে। এটা কি? তুমি খুললেই বুঝবে। সৌভিক মৃদু হাসল। প্রীতি ধীরে ধীরে চিঠিটা খুলল। প্রীতি, অনেক কথা বলা হয়নি, হয়তো বলা দরকার ছিল। তুমি কি জানো এখনো তোমার শিউলি ফুলের গন্ধ পছন্দ? তুমি কি জানো এখনো নদীর ধারে বসে থাকা তোমার অভ্যাস? আর আমি এখনো তোমাকে ভালোবাসি। প্রীতির চোখ ঝাপসা হয়ে এলো। নদীর বাতাসে চিঠির কাগজ কেঁপে উঠল, আর তার হৃদয়ও। তুমি কি? হ্যাঁ, আমি অপেক্ষা করছিলাম, শুধু তোমার জন্য। সন্ধ্যার আকাশটা যেন আরও মায়াময় হয়ে উঠল। আর দুজন মানুষের দীর্ঘ অপেক্ষার গল্প একসঙ্গে এগিয়ে চলল। সন্ধ্যার বাতাসটা একটু ঠান্ডা হয়ে এসেছে। নদীর ধারে বসে থাকা দুজন মানুষ, প্রীতি আর সৌভিক। দুজনেই চুপ, কিন্তু চারপাশের নিস্তব্ধতা যেন হাজারো কথা বলছে। প্রীতি হাতের চিঠিটা শক্ত করে ধরে রেখেছে। তার মন দোলাচলে ভুগছে। এত বছর পর আবার সৌভিক। তার চোখের দিকে তাকালেই পুরনো দিনের স্মৃতি সব ঝাঁপিয়ে আসছে। তুমি এতদিন কোথায় ছিলে? সৌভিক হালকা হাসল। শহরে ছিলাম, পড়াশোনা আর কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু মন কখনোই ব্যস্ত ছিল না। সব সময় একটা শূন্যতা অনুভব করতাম। বুঝতে পারলাম সেই শূন্যতা শুধু একজনই পূরণ করতে পারে, তুমি। প্রীতির বুকের ভেতরটা ধক করে উঠল। সে মুখ ঘুরিয়ে নদীর দিকে তাকাল। তুমি কি জানো, আমি ভেবেছিলাম তুমি আর কখনো ফিরবে না। সৌভিক দীর্ঘশ্বাস ফেলল। ফিরতে চেয়েছিলাম, কিন্তু সাহস হয়নি। তোমার কি মনে হয় ফিরে আসার জন্য দেরি হয়ে গেছে? প্রীতি কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর ধীরে বলল, আমি জানি না। আমার অভিমান অনেক দিনের। সৌভিক তার হাতটা আলতো করে ধরল। তাহলে কি আরেকটা সুযোগ নেই? প্রীতি তার হাত সরায়নি। বাতাসে শিউলি ফুলের ঘ্রাণ ভাসছে। নদীর ঢেউ থেমে থেমে আছড়ে পড়ছে পারে। সময় যেন থমকে আছে অপেক্ষায়। এই গল্প কি এখানেই শেষ হবে, নাকি নতুন করে শুরু হবে? প্রীতি কি তার অভিমান ভুলে আবার সৌভিককে জীবনে জায়গা দেবে, নাকি অতীতের দাগগুলো তাদের পথ আলাদা করে দেবে? নদীর পাড়ে শিউলি ফুল পড়ে আছে, বাতাসে হালকা শীতের আভাস। প্রীতি সৌভিকের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর ধীরে হাত সরিয়ে নেয়। সুযোগ? প্রীতি একটু হেসে বলল, তুমি কি জানো, সুযোগ পাওয়ার জন্য অপেক্ষা করতে হয় না, সেটা তৈরি করতে হয়। সৌভিক কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মৃদু হেসে বলে, আমি তৈরি করতে চাই, কিন্তু তুমি কি আমাকে সেই সুযোগ দেবে? প্রীতি একটা দীর্ঘশ্বাস ফেলে। তুমি যখন শহরে চলে গেলে, জানো আমি কি করেছিলাম? সৌভিক মাথা নাড়ে। প্রতিদিন ভেবেছি তুমি একদিন ফিরে আসবে, একটা চিঠি লিখবে, একটা ফোন করবে। কিন্তু কিছুই আসেনি। আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। সৌভিক চোখ নামিয়ে নেয়। আমি ভুল করেছি প্রীতি, কিন্তু বিশ্বাস করো, আমি প্রতিদিন তোমার কথা ভেবেছি। ফিরে আসতে চেয়েছি, কিন্তু ভেবেছি হয়তো তুমি আমার অপেক্ষা করছো না আর। প্রীতির চোখের কোণায় জল জমে ওঠে। তুমি যদি জানতে আমি কতবার এই নদীর ধারে বসে তোমার নাম ধরে ডেকেছি, তবেই বুঝতে পারতে কেমন লেগেছিল আমার। সৌভিক একটা দীর্ঘশ্বাস ফেলে, তারপর ব্যাগ থেকে কিছু একটা বের করে প্রীতির হাতে দেয়। এটা দেখো। প্রীতি তাকিয়ে দেখে একটা ছোট্ট বাক্স।
হাত কাঁপতে থাকে। সে ধীরে বাক্স খুলে দেখে একটা ছোট্ট রূপোর চেন, যার মধ্যে ছোট্ট একটা লকেট ঝুলছে। ভেতরে দুটো নাম খোদাই করা, সৌভিক, প্রীতি। তোমার জন্য বানিয়েছিলাম অনেক আগে, শুধু তোমাকে দেওয়ার সাহস হয়নি। প্রীতি স্তব্ধ হয়ে যায়। এতদিনের অভিমান কি সত্যিই ভেঙে যাচ্ছে? সৌভিক ধীরে বলে, তুমি চাইলে আমি আবার চলে যাব, কিন্তু যদি একটুও মনে হয় আমি তোমার জীবনে থাকার যোগ্য, তবে দয়া করে আমাকে থামিয়ে দিও। নদীর বাতাস আরো জোরে বইতে থাকে। প্রীতি লকেটটা শক্ত করে ধরে। সে কি সৌভিককে আবার জায়গা দেবে তার জীবনে? প্রীতি লকেটটা শক্ত করে ধরে আছে। নদীর বাতাস আরো ঠান্ডা হয়ে এসেছে, জলে ছোট ছোট ঢেউ আছড়ে পড়ছে পারে। সৌভিক কিছু বলছে না, শুধু অপেক্ষা করছে। প্রীতি ধীরে বলল, তুমি কি জানো, এতদিন আমি তোমার ওপর রাগ করিনি, শুধু কষ্ট পেয়েছি। সৌভিক কিছুটা অবাক হল। রাগ করনি, তবু এত দূরে চলে গেলে? প্রীতি হালকা হেসে বলল, তোমার ফেরা নিয়ে আমি নিশ্চিত ছিলাম না, তাই নিজেকেই বোঝানোর চেষ্টা করেছিলাম তুমি আর আসবে না। সৌভিক এবার গভীর চোখে তাকাল। এখন যদি বলি আমি আর কোথাও যাব না? প্রীতি চুপ করে রইল কিছুক্ষণ। তারপর নদীর দিকে তাকিয়ে বলল, তুমি কি সত্যিই পারবে? সৌভিক এক মুহূর্ত দেরি করল না। হ্যাঁ, যদি তুমি চাও। প্রীতি ধীরে লকেটটা খুলে নিজের কবজিতে পেঁচিয়ে নিল। সৌভিকের মুখে আস্তে আস্তে হাসি ফুটে উঠল। তবু একটা প্রশ্ন বাকি থেকে গেল। সৌভিক, যদি আবার শহরের টান পড়ে, তাহলে তুমি আমায় আটকে দিও। প্রীতি হাসল, একদম ছোটবেলার সেই চঞ্চল হাসিটা। নদীর ওপাশে সূর্য ডুবে যাচ্ছে, আকাশে লালচে আলো ছড়িয়ে পড়েছে। একটা নতুন দিনের প্রতিশ্রুতি যেন ধীরে ধীরে তাদের চারপাশে গড়ে উঠছে। রাত হয়ে এসেছে। গ্রামের আকাশে অসংখ্য তারা, বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ। সৌভিক আর প্রীতি ধীরে ধীরে নদীর পাশের সরু পথ ধরে হাঁটছে। দুজনেই চুপচাপ, কিন্তু এই নীরবতার মাঝেও যেন হাজারো কথা লুকিয়ে আছে। সৌভিক হঠাৎ বলল, তুমি কি জানো, শহরে থাকতে আমি প্রায়ই তোমার চিঠিগুলো পড়তাম। প্রীতি তাকিয়ে রইল। চিঠিগুলো তুমি ফেলে দাওনি? সৌভিক হেসে মাথা নাড়ল। না, একটাও না, বরং সবসময় কাছে রাখতাম। মনে হতো এই চিঠিগুলোই আমাকে তোমার কাছে ধরে রেখেছে। প্রীতির বুকের ভেতরটা কেমন করে উঠল। তাহলে এতদিন যোগাযোগ করনি কেন? সৌভিক একটু দম নিল, যেন কি বলবে ভেবে নিচ্ছে। শুধু ভয় পেয়েছিলাম, যদি তুমি আমাকে আর চাইতে না। প্রীতি কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ বলল, তোমার ভয়টা অমূলক ছিল না। আমি সত্যিই চাইনি তোমার ফিরে আসা। কিন্তু সৌভিক অপেক্ষা করল। কিন্তু প্রীতি একটা দীর্ঘশ্বাস ফেলল। কিন্তু তোমাকে ভুলতেও পারিনি। সৌভিক থমকে গেল। তার চোখে এক ধরনের উত্তেজনা ঝলসে উঠল। তাহলে কি আমি আবার তোমার জীবনে জায়গা পেতে পারি? প্রীতি কিছু বলল না, শুধু হালকা করে নদীর দিকে তাকাল, যেখানে জোছনার আলো জলকে চকচক করে তুলেছে। এই নীরবতা কি সম্মতির, নাকি এখনো অনেক কিছু বলা বাকি? রাত আরো গভীর হয়েছে। নদীর জলে চাঁদের আলো ঝিলমিল করছে। দূরে কোথাও বাঁশির সুর ভেসে আসছে, যেন কোনো পুরনো দিনের স্মৃতি জাগিয়ে তুলছে। সৌভিক আর প্রীতি ধীর পায়ে হাঁটছে। দুজনের মনে হাজারো কথা জমে আছে, কিন্তু মুখে আসছে না। সৌভিক হঠাৎ থেমে গিয়ে বলল, তুমি কি মনে করো আমি আবার তোমার বিশ্বাস অর্জন করতে পারব? প্রীতি একটু চুপ করে থেকে বলল, বিশ্বাস গড়ে তুলতে সময় লাগে, আর ভাঙতে এক মুহূর্ত না। তুমি তো একদিন হঠাৎ করেই চলে গিয়েছিলে, তাই না? সৌভিক গভীরভাবে তাকাল, কণ্ঠটা নরম হয়ে এলো। আমি চলে গিয়েছিলাম, কিন্তু কখনোই সত্যিকারের চলে যাইনি। আমি তোমার থেকে দূরে ছিলাম, কিন্তু তোমাকে ভুলিনি এক মুহূর্তের জন্য। প্রীতি দীর্ঘশ্বাস ফেলল। তুমি কি জানো আমি কতবার নদীর ধারে বসে ভেবেছি, তুমি যদি ফিরে আসতে, যদি বলতে আমি তোমার জন্য এসেছি। সৌভিক ধীরে প্রীতির দিকে এগিয়ে এলো। এবার বলছি, প্রীতি, আমি তোমার জন্য এসেছি। আমি আর যাব না। প্রীতি চোখ নামিয়ে নিল।
তার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠছে। সে কি সত্যিই সৌভিককে আবার জায়গা দিতে পারবে? সৌভিক আবার বলল, তুমি যদি আমাকে ফিরিয়ে দাও আমি মেনে নেব, কিন্তু একবার শুধু বলো তোমার হৃদয়ের কোনো এক কোণে এখনো আমার জন্য জায়গা আছে কিনা। প্রীতি চুপ করে রইল। তারপর ধীরে ধীরে মুখ তুলে তাকাল। নদীর জল ঠিক তখনই এক বড় ঢেউ তুলে ছলাৎ করে উঠল, যেন তার মনে জমে থাকা দ্বিধাকে ভেঙে ফেলতে চাইছে। নদীর পাড়ে বাতাসে শীতলতা। সৌভিক আর প্রীতি একে অপরের দিকে তাকিয়ে থাকে, দুজনের চোখে মিশে থাকা অনুভূতি, একে অপরকে আবার পাওয়ার আকাঙ্ক্ষা এবং ভয়। সেই ভয় যে কারণে প্রীতি এতদিন দূরে ছিল। সেই ভয় যে সৌভিককে একবার চলে যেতে বাধ্য করেছিল। সৌভিক প্রীতির হাত ধরার চেষ্টা করে। প্রীতি সরে না গিয়ে শুধু তার দিকে তাকায়। প্রীতি, তুমি কি জানো, এতদিন শুধু তোমার জন্য অপেক্ষা করছিলাম, সৌভিক হালকা কণ্ঠে বলল। প্রীতি চোখ তুলে বলল, তুমি? কিন্তু আমি তো ভেবেছিলাম তুমি কখনো ফিরে আসবে না। আমি কিভাবে জানতাম তুমি এতদিন আমার জন্য অপেক্ষা করছিলে? সৌভিক একটুও অবাক না হয়ে বলল, আমি জানতাম তুমি একদিন বুঝবে। শুধু একটু সময় লাগবে। তুমি যে আমাকে একেবারে ভুলে যাওনি আমি জানতাম। প্রীতি হালকা হাসল, অবশ্যই ভুলে যায়নি, কিন্তু এতটা সময় কষ্ট সহ্য করা কঠিন ছিল। সে চুপ হয়ে গেল কিছুক্ষণ, তারপর ধীরে বলল, তুমি যদি ফিরে আসো আমি কি তোমাকে আবার জায়গা দেব? আমি জানি না সৌভিক। সৌভিক তার হাতটা আলতো করে ধরল। তুমি যদি চাও আমি সবকিছুর জন্য প্রস্তুত, সবকিছু ফিরে পাওয়ার জন্য। প্রীতি কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখের কোণে জল জমে ওঠে। আমি জানি না কি করতে হবে, কিন্তু জানো আমি চাই যে তুমি আর চলে যেও না। সৌভিক তার হাত শক্ত করে ধরল, যেন সে একটুও ছাড়বে না। তাহলে এবার আমি আর কোথাও যাব না। আমি তোমার পাশে থাকব যতটুকু সময় তুমি আমাকে চাও। নদীর তীরে দাঁড়িয়ে থাকা দুজন মানুষের মাঝে একে অপরের কাছাকাছি এসে সব অবিশ্বাস, সব ভয়, সব দূরত্ব সরে গিয়েছিল। প্রীতির চোখে এক নতুন আশা জ্বলছিল। তার চোখের জল নীরবে গড়িয়ে পড়েছিল, কিন্তু এবার সেটা কষ্টের নয়, বরং শান্তির। নদীর জল অন্ধকারে চকচক করছে, যেন রাতের তারা মিশে গেছে এর গহীনে। বাতাসে শিউলি ফুলের ঘ্রাণ, আর তার মাঝে দাঁড়িয়ে সৌভিক আর প্রীতি, দুজনেই নিশ্চুপ। প্রীতির মনে এখনো দ্বিধা। সে কি সত্যিই সৌভিককে আবার বিশ্বাস করতে পারবে? সেই মানুষ যে একদিন হুট করে হারিয়ে গিয়েছিল, আবার একদিন হুট করে ফিরে এসেছে। সৌভিক তার হাত শক্ত করে ধরে বলল, তুমি ভয় পেও না প্রীতি। আমি সত্যি এবার তোমার পাশে থাকতে চাই। কিন্তু যদি তুমি একটুও না চাও তাহলে আমি চলে যাব। প্রীতি তাকিয়ে রইল। তুমি কি সত্যিই চলে যেতে পারবে? সৌভিক হালকা হেসে বলল, সত্যি বলতে না, আমি আর পারব না। প্রীতির বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। সে ধীরে ধীরে বলল, তাহলে থাকো আমার সঙ্গে। সৌভিক স্তব্ধ হয়ে গেল। এতদিনের অপেক্ষা, এতদিনের অনিশ্চয়তা যেন এক নিমেষে মিলিয়ে গেল। সত্যি বলছো? প্রীতি একটুও দ্বিধা না করে বলল, হ্যাঁ সত্যি বলছি। এবার আমিও চাই না তুমি চলে যাও। সৌভিক কিছু না বলে প্রীতির হাতটা আরো শক্ত করে ধরল। নদীর ঢেউ যেন আরো জোরে এসে আছড়ে পড়ল পারে, রাতের বাতাস যেন আরো একটু নরম হয়ে এল। অনেক দেরিতে হলেও তারা দুজন ঠিক পথ খুঁজে পেল একে অপরের কাছে ফেরার। রাত গভীর হলেও প্রীতির মনে যেন একটা অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। এতদিনের দ্বিধা, অভিমান, অপেক্ষা, সব মিলিয়ে একটা ভার যেন সে নামিয়ে ফেলেছে। সৌভিক আজ সত্যিই তার পাশে, এবং সে নিজেই তাকে থাকতে বলেছে। নদীর ধারে একটা বড় পাথরের ওপর বসে দুজন। চারপাশে নীরবতা, শুধু জলের ধীর ছলাৎ ছলাৎ শব্দ। সৌভিক হঠাৎ বলল, তুমি কি জানো, শহরে থাকতে আমি কতবার ভেবেছি এই জায়গাটায় এসে আবার তোমার সঙ্গে বসব। প্রীতি হাসল। তুমি এত কিছু ভেবেছ, অথচ ফিরে আসতে এত দেরি করলে। সৌভিক একটা দীর্ঘশ্বাস ফেলল। ভেবেছিলাম তুমি হয়তো ভুলে গেছ আমাকে, হয়তো আর ফেরার দরকার নেই। প্রীতি আস্তে করে বলল,
তুমি কি এখন বুঝতে পারছো আমি তোমাকে ভুলিনি? সৌভিক চুপ করে থাকল কিছুক্ষণ, তারপর ধীরে বলল, হ্যাঁ, বুঝতে পারছি। আর এটাও বুঝতে পারছি আমি এবার আর কিছুতেই তোমাকে হারাতে চাই না। প্রীতির বুকের মধ্যে ধুকপুক শুরু হলো, কিন্তু সে কিছু বলল না। সৌভিক আবার বলল, আমি এবার সব ঠিক করতে চাই প্রীতি। এবার আমি সব ভুল শুধরে নিতে চাই। প্রীতি তাকিয়ে থাকল তার দিকে, কিছুক্ষণ কিছু বলল না। বাতাসে শিউলি ফুলের গন্ধ আরো বেশি স্পষ্ট লাগছিল। তারপর সে মৃদু স্বরে বলল, তাহলে শুরু করি আবার। সৌভিক চমকে তাকাল। সত্যি? প্রীতি হালকা মাথা ঝাঁকাল। হ্যাঁ, এবার দেরি না করে। সৌভিক গভীরভাবে তাকাল প্রীতির চোখের দিকে। তারপর আস্তে আস্তে তার হাতটা শক্ত করে ধরল। নদীর ওপাশে একটা নতুন সকাল অপেক্ষা করছিল, ঠিক যেমন সৌভিক আর প্রীতির জীবনে একটা নতুন গল্প শুরু হতে চলেছে। সকালবেলা রোদ নরম আর হালকা কুয়াশা এখনো মাটি ছুঁয়ে আছে। নদীর ধারে ছোট্ট বাঁশের সাঁকোর ওপর দাঁড়িয়ে আছে প্রীতি, তার পাশে সৌভিক। গত রাতের কথাগুলো এখনো তাদের মনে গেঁথে আছে। শুরু করি আবার। প্রীতি জল ছুঁয়ে দেখল, ঠান্ডা কিন্তু আরামদায়ক। তার মনে পড়ল ছোটবেলায় যখন তারা একসঙ্গে নদীতে খেলত, তখন সৌভিক মাঝে মধ্যে জ্বলে পড়ে যেত। আর এখন সেই সৌভিক ফিরে এসেছে, অনেক পরিণত, কিন্তু সেই একই উচ্ছ্বাস নিয়ে। সৌভিক হালকা হেসে বলল, আমাদের গ্রামের নদীটা এখনো আগের মতো আছে, জানো। শুধু আমরা বদলে গেছি। প্রীতি তাকাল তার দিকে, সব বদলায় সৌভিক, কিন্তু কিছু অনুভূতি বদলায় না। সৌভিক একটু থেমে বলল, তাহলে কি তুমি বিশ্বাস করো আমার অনুভূতিগুলো বদলায়নি? প্রীতি সরাসরি উত্তর দিল না, একটু হেসে বলল, দেখা যাক, সময় বলে দেবে। সৌভিক মুচকি হাসল। ঠিক আছে, তাহলে সময়কেই সুযোগ দিই। কিন্তু আমি প্রমাণ করব আমি সত্যিই বদলাইনি, শুধু তোমার জন্য ফিরে এসেছি। প্রীতি এবার আর পাল্টা কিছু বলল না, শুধু চোখে একরাশ নরম আলো খেলে গেল। গ্রামের সকালটা আগের মতোই ছিল, কিন্তু প্রীতি আর সৌভিকের জীবনে নতুন কিছু শুরু হতে চলেছে, একটা সম্পর্ক যা হারিয়েও ফিরে এসেছে এক নতুন রূপে। দিনগুলো ধীরে ধীরে গড়িয়ে যাচ্ছে। সৌভিক আর প্রীতির মাঝে আবার সেই পুরনো বন্ধন ফিরে এসেছে, তবে এবার একটু বেশি দৃঢ়, একটু বেশি গভীর। সকালের রোদ উঠলে প্রীতি চলে যায় তার কাজকর্মে, আর সৌভিক তাকে দূর থেকে দেখে। বিকেলের দিকে নদীর ধারে তাদের দেখা হয়, ঠিক আগের মতো। সৌভিক গল্প করে শহরের কথা, আর প্রীতি বলে গ্রামের সুখ দুঃখের কথা। একদিন সন্ধ্যার দিকে সৌভিক হঠাৎ বলল, প্রীতি, আমি কি এবার তোমার কাছে একটা সত্যিকারের প্রতিশ্রুতি চাইতে পারি? প্রীতি তাকাল তার দিকে। কিসের প্রতিশ্রুতি? সৌভিক গভীরভাবে বলল, তোমার পাশে থাকার প্রতিশ্রুতি। এবার চিরদিনের জন্য। প্রীতির বুক ধক করে উঠল। এতদিন সে অপেক্ষা করছিল এই কথাটার জন্য, কিন্তু শুনে হঠাৎ যেন শূন্যতা লাগছে। সে ধীরে বলল, তুমি কি এবার সত্যি স্থির হয়েছ সৌভিক? সৌভিক এক মুহূর্ত দেরি করল না। হ্যাঁ, আমি স্থির হয়েছি। আমি এখানে থাকতে চাই, তোমার সঙ্গে, এই গ্রামেই। প্রীতির চোখ ভিজে উঠল। তাহলে আর দেরি কেন? গ্রামের পুকুর পাড়, নদীর ধারের ছোট্ট বাঁশের সাঁকো, গাছতলা, সব জায়গায় এবার সাক্ষী থাকল তাদের নতুন শুরুতে। কয়েক মাস পরেই তাদের বিয়ে হলো, একদম ঘরোয়া পরিবেশে, গ্রামের মাটির গন্ধ আর জল ছুঁয়ে। সৌভিক আর কখনো শহরে ফেরেনি। তারা একসঙ্গে রইল এই গ্রামেই, যেখানে তাদের ভালোবাসার শেকড় একদিন গেঁথে গিয়েছিল। নদীটা যেমন আগের মতোই ছিল, তাদের ভালোবাসাটাও ঠিক তেমনই থেকে গেল, শুদ্ধ, অটুট, চিরস্থায়ী। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক করবে, যাতে তোমাদের জন্য এরকম আরও নতুন নতুন গল্প নিয়ে আসার জন্য উৎসাহ পাই। আজকের মতো এখানেই শেষ করছি। পরের দিন ঠিক সন্ধে 7টায় দেখা হচ্ছে একটা নতুন গল্পের সাথে। ধন্যবাদ।